শীতকালে শিশুর বাড়তি যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটি কঠিন কিছু নয়। ঠান্ডা আবহাওয়া আর শুষ্ক বাতাসে শিশুরা সর্দি কাশির মতো সমস্যায় বেশি ভোগে। কিছু ছোট ছোট অভ্যেস শিশুকে সর্দি কাশি থেকে দূরে রাখতে পারে। আজকে আমরা উইন্টার সিজনে শিশুকে সর্দি কাশি থেকে রক্ষা করার কার্যকর উপায় জানব। শিশুর ত্বক ও শরীরকে উষ্ণ রাখুন। শীতকালে শিশুকে গরম পোশাক পরানো খুবই জরুরি। শিশুর হাত, পা, কান ও মাথা ঢেকে রাখুন। এমন পোশাক নির্বাচন করুন যা আরামদায়ক এবং শিশুর ত্বকে জ্বালা পোড়া করবে না। ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন। ঘরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে হিটার বা হিউমিডিফায়ার ব্যবহার করুন। শুষ্ক বাতাস শিশুর নাক ও গলা শুষ্ক করে দিতে পারে, যা সর্দি কাশির কারণ হতে পারে। পুষ্টিকর খাবার দিন। শিশুর ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সুষম খাবার দিন। মায়ের দুধ খাওয়ানো হলে তা চালিয়ে যেতে হবে। এছাড়া ফলমূল এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার শিশুর শরীরকে ঠান্ডা থেকে লড়াই করতে সাহায্য করে, তাই নিয়মিত খাবারে ভিটামিন সি রাখুন। নিয়মিত হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন। শিশুর এবং আশপাশের মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত হাত ধোয়ার মাধ্যমে জীবাণু ছড়ানো কমানো সম্ভব। সর্দি কাশি হলে কি করবেন? যদি শিশুর সর্দি কাশি হয় তাকে গরম পানির ভাপ দিতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে দিতে হবে। ঘরোয়া চিকিৎসা শিশুর জন্য সবসময় নিরাপদ নাও হতে পারে, তাই শিশুর যত্নে এটুকু যত্ন আপনি নিতেই পারেন। শিশুর সুস্বাস্থ্যই হোক আমাদের প্রধান লক্ষ্য।